বন্ধুরা, এখন একটা সমস্যা দেখা দিচ্ছে প্রত্যেক ফ্যামিলিতে। সেটা হলো এই যে ঠান্ডা থেকে গরমে আসছে, সিজন চেঞ্জ হচ্ছে। তো এই সিজন চেঞ্জের জন্য প্রায়শ বাড়িতে দেখা যায় কাশি। সেটা আপনার কখনো বলা হয় বাংলাতে, যে বলা হচ্ছে ভিজে কাশি কিংবা শুকনো কাশি, ড্রাই কফ যেটাকে বলা হয়। তো এই কাশির জন্য আমরা আলাদা আলাদা রকমভাবে মেডিসিন নিচ্ছি, বিভিন্ন ধরনের কাশির সিরাপও ব্যবহার করছি। তো আপনাদের জন্য আমি একটা খুব ভালো কাশির সিরাপ নিয়ে এসেছি, সম্পূর্ণ হোমিওপ্যাথিতে তৈরি, হোমিওপ্যাথি মেডিসিন কম্পোজিশনে তৈরি মনোকাপ সিরাপ। আপনারা দেখতেই পাচ্ছেন, এটা মনোকাপ সিরাপ এত বেটার রেজাল্ট দেয়। আপনারা দিনে দুবার 1 চামচ করে খেলেই আপনার কাশি 1-2 দিনের মধ্যেই চলে যাবে। না। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই শেয়ার করুন আর পাশে থাকুন।